সবার খাওয়া শেষ, তোমার এখনো খাওয়াই হলো না? আমি খাচ্ছি অনেক দিন। এত খাও না, এত খাও না। সকালবেলা মরিচ ভর্তা দিয়ে খাইলাম, কলা দিয়ে খাচ্ছি। মরিচ ভর্তা খেয়েছে পার্টি, দেখো ওই দেখো একদম কিচ্ছু রাখিনি। মরিচ ভর্তা এত স্বাদ লাগবে, খাই নিচ্ছি। খাও খাও খাও। তোমার তো আগে আগে খাওয়া নিছো দুজন বাপ বেটা। খাও। তোমার সাথে আমি জীবনে খাইতে পারবো না দুজনে। তোর বাবা যে জোরে খায়। ঠিক আছে, খাও। তুমি খাও খাও খাও। দেখো, আল্লাহ হাফিজ।